হ্যালো বন্ধুরা, আজকে দেখো আমি তোমাদের কাছে বেশ কিছু নতুন টয় এনেছি। তাহলে চলো দেখে নিই কি টয় এনেছি। একটা দেখো অরেঞ্জ কালারের জেসিবি ট্রাক এনেছি, একটা কি লেখা আছে মনস্টার পুল ব্যাক কার গ্রিন কালারের, আরও একটা আছে পাওয়ারফুল জেসিবি কার। চলো দেখে নিই কোন ট্রাকটা কীরকম চলে। প্রথমেই আমি দেখবো এই পাওয়ারফুল জেসিবি ট্রাকটা। চলো তাহলে খুলে নিই। খুব সুন্দর দেখতে, দেখো বেশ বড় বড় চাকা এই গাড়িটার। দেখো আমার পাওয়ারফুল জেসিবি ট্রাক, দেখো এটা কত সুন্দর ঘুরছে, খুব সুন্দর ঘুরছে। এখান থেকে জিনিস নিয়ে তারপর অন্য জায়গায় গিয়ে ফেলে দেওয়া, এটাই হলো এর কাজ। এই পাওয়ারফুল জেসিবি দেখো এরও 4টে চাকা রয়েছে ব্ল্যাক কালারের, বেশ বড় বড় চাকাগুলো, খুব সুন্দর দেখতে। আর এর বডিটা হচ্ছে অরেঞ্জ কালারের। চালিয়ে দেখি, বাহ খুব সুন্দর যাচ্ছে। দেখো গাড়ির পেছনে নাম্বার দেওয়া রয়েছে, চালকও আছে। রেখে দিই। তারপর আমি দেখব এই ছোট্ট মনস্টার পুল ব্যাক কার্স, দেখি কি আছে। দেখতে তো বেশ সুন্দর কারটা, দেখো গ্রিন কালারের, বক্সটাও গ্রিন কালারের, কারটাও গ্রিন কালারের। দেখি কতটুকু কার, দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে। চাকাগুলো দেখো ব্ল্যাক কালারের, এর বডিটা হচ্ছে গ্রিন কালারের, খুব সুন্দর দেখতে কারটা। তাহলে চলো এটাকেও চালিয়ে দেখি। এবার আমি দেখব আমার এই ছোট্ট গ্রিন কালারের মিনি কারটা। চলো তাহলে চালিয়ে দেখি। বাহ খুব সুন্দর যাচ্ছে, দেখো কি তাড়াতাড়ি। ছোট এইটুকু দেখতে হলে কি হবে, খুব স্পিড। কত সুন্দর আসছে। নেক্সট টয় দেখবো আমি আমার এই বুলডোজার জেসিবিটা, পাওয়ারফুল বুলডোজার জেসিবি। চলো তাহলে খুলে দেখি বুলডোজার জেসিবিটা। খুব সুন্দর দেখতে, এরও চাকাগুলো দেখো খুব বড় বড়, চাকাগুলো খুব সুন্দর দেখতে। দেখো এটাও ঘুরছে। এটা দেখি কি কি কালার আছে। চাকাগুলো দেখো ব্লু কালারের, এটা গ্রিন কালারের, আর এর গাটা হচ্ছে অরেঞ্জ কালারের। একজন চালক চালাচ্ছে, তার ছবি আছে দেওয়া। এই দেখো এখানটা দিয়ে জিনিস নিয়ে অন্য জায়গায় গিয়ে ফেলে দেয়। তাহলে চলো এটাও আমি চালিয়ে দেখি। আমি এবার এই পাওয়ারফুল জেসিবি যে বুলডোজার ট্রাকটা চালিয়ে দেখব। তাহলে চলো চালাই। বাহ এটাও খুব সুন্দর যাচ্ছে। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই। টাটা।